ও দুটো মিষ্টি কথা বলতে এলাম, ও দুটো মিষ্টি কথা বলতে এলাম বৃষ্টি ঝরা রাতে। দুটো মিষ্টি কথা বলতে এলাম বৃষ্টি ঝরা রাতে, দুটো মিষ্টি কথা বলতে এলাম বৃষ্টি ঝরা পথে। তুমি তার খুলে দাও ও সুন্দরী, তার খুলে দাও ও সুন্দরী, থাকতে নারী শীতে। দুটো মিষ্টি কথা বলতে এলাম বৃষ্টি ঝরা রাতে, দুটো মিষ্টি কথা বলতে এলাম বৃষ্টি ঝরা রাতে। আমার দরজায় ধাক্কা মারছে আর বলছে দুটো মিষ্টি কথা বলতে এলাম বৃষ্টি ঝরা রাতে। তোমায় নাই কোচে না নাই কো জানা, কে দরজায় এলে বলো না। তোমায় নাই কো জানা নাই কো চেনা, কে দরজায় এলে বলো না। তুমি করো না আর মরে ছলো না, করো না আর মরে ছলো না রাত 12টাতে। দুটো মিষ্টি কথা বলতে এলাম বৃষ্টি ঝরা রাতে। এইটা এইখানে মেল দিতে হবে, তবে হবে, তবে সঙ্গত দাম থাকবে। দুটো মিষ্টি কথা কইতে এলাম মানে যে আমাকে বলছে আমি ঘরে কপার লাগিয়ে। এইবার দুটো মিষ্টি কথা কইতে এসেছে, তাহলে উ কথা কইতে এসেছে তুই হচ্ছে ঘরের মতো ঢুকে আসি, ঘরের মতো ঢুকে আসছি বেরিয়ে তবে তো মিষ্টি কথা বলবি। আমি দুটো মিষ্টি কথা কইতে এসেছি তোমার সঙ্গে, তোমার ঘরে কপার লাগা আছে। বলছি তোমাকে আমি চিনি না জানি না, কপার খুলবো কি করে? নাগদা আমাকে চেনো না? ও গো আমি তোমার ভালোবাসা মিষ্টি করি যাওয়ার আশায়, আমি তোমার ভালোবাসা নিত্য করি যাওয়ার আশা। ও গো তোমার ওপর সব ভরসা ভাবনায় অন্তরে দুটো মিষ্টি কথা। আমার যে জন ভালোবাসা কথা ছিল না আজকে আসা, কথা ছিল 12 দিন পরে আসা। হাই আজকে কেমন করে আসবে তুমি বলো তো আমায়। আমার যে জন ভালোবাসা তার গলা খানা কাঁসা কাঁসা, কেন তোমার ভাষা ভাষা গলা হয়ে গেল আমি বুঝতে পারছি না। আমার ভালোবাসা নাকি অন্য জনাই এলো। আমার যে জন ভালোবাসা কথা ছিল না আজকে আসা, আমার যে জন ভালোবাসা কথা ছিল না আজকে আসা। তার কথা ছিল 12 দিন পরে আসা, কথা ছিল 12 দিন পরে আসা। আজ আসবে কেমন করে বৃষ্টি ঝরা। বলছে আমার যে ভালোবাসা তার আসার কথা ছিল না। সত্যি তো আসার আমার কথা ছিল না। আপনি যে আসবার নাহি কথা ছিল তবু ছুটে আসা গেল। আসবার নাহি কথা ছিল তবু ছুটে আসা ছিল। তোমার চাঁদ বদনটি মনে পড়ল তাই ছুটে এলাম তারে দে। বৃষ্টি ঝরা। আমার চাঁদ বদন খানার মনে পড়েছে তাই রাত দুপুরে চলে এসেছে নাকি বলছেন? ভালোবাসা তো দিনের বেলায় আসে বুক ফুলিয়ে, রাতের বেলায় চোরের মতো কি দরকার? যে সত্যিকারে ভালোবাসা হবে তো ডান্সে চলে আসবে নাকি বলছেন? তবে শোনো শোনো ভালোবাসা আমি তোমারে জানাই, সত্যিকারে ভালোবাসা হইয়া থাকো হাই। শোনো ভালোবাসার মধ্যখানে দেওয়া নেওয়া আছে, সত্যি প্রমাণ করতে পারো কথা নয় তো মিছে। বলো কি প্রমাণ আছে? আমি কেন আসি নাই কো শোনো আমার ঠাই। আমার বাবা মারা গিয়েছে 11 দিন অসৌচ আছে তোমারে জানা। বেশ আমার বাবার ক্ষৌর কর্ম হলো, শ্রাদ্ধ কাজী হলো, শেষকালে ভোজ ভাতে হইল। তোমার কথাই আজকে আমার মনে পড়িয়ে গেল। বেশ সারাদিন চেঁচাচেঁচি করেছি বই আমি, সেই জন্যে কাঁসার গলা ফাঁসা হলো। শোনো গরমণি, ও তোমার বাবা মারা গিয়েছে দিয়ে কি করেছো তুমি?
কিনতেছ নাকি হোক বেশি করেছে যাই হোক করেছে, কিন্তু ওসব কথা আমি মানবো না। যদি ভালো বাসা তুমি বলো কথা গুণ মনে, ওগো বলো কথা গুলো মনে, ওরে কি বা প্রমাণ রাখলে তুমি শুনবো কথায় আজ আমি এখনি। ভালোবাসা গো মেটাও মনের বাসনা। বৃষ্টি বলছে তোমার কেমন ভালোবাসা আমি দেখবো। তোমার তো ভালোবাসা আমি দেখেছি দুয়ার গোনাতে এসে। তুমি প্রতিদিন কাঁঠাল গাছে একটু করে দড়িটা নিয়ে রেখেছি। আমি 11 দিনে আসবো না বলেছিলাম, তোমার কাঁঠাল গাছায় দড়িটা না আছে কেন? কোন জন্য তোমার আসে ঘরে বলো তুমি আজ আমারে। এ কোন জন তোমার আছে ঘরে, বলো তুমি আজ আমারে। আর বার দরজা আঁকা থাকে, কাঁঠাল গাছে একটা দড়ি জানা থাকে, সেই দড়ি ধরে আমি পার হই। কিন্তু শোনো, তা তোমাকে বলেছিলাম 11 দিনে আমি আসবো না, আমার অসৌচ অবস্থা। আমি সব জানি। তুমি দড়ি কেন টানিয়ে রেখেছো? আমি দড়ি কেন টাঙাই নাই, কোনোদিনই টাঙাই না। আমার বাড়ি আসতে গেলে সনদি আমন একটা নদী পারে হইতে হবে মনেরই মতন। হ্যাঁ, ওরে সেই নদীটা পারে হয়ে আসতে হবে জানি। এত বড় উঁচু পাত্রী শোনো কথা তুমি গুণমণি। আমার আচ্ছা। সদর দরজায় খিল শোনো কথা কানে। ওরে তুমি তো দেখতে পাবে অতীব যতনে, কিন্তু এই রাত 12টা বেজে গেছে। হাইরে মরি হাই, মাঝি নাই নৌকা নাই নাবিক নাই রে তাই। আমি নদীর ঘাটে যখন এসে দাঁড়াইলাম, নদীর তুফানে বানে নয়নে হেরিলাম। আমি কেমন করিয়া পার হব ভাবি মনে মনে। আমি জয় গুরু গোবিন্দ বলে নামিলাম গো জলের মাঝখানে। বেশ, তখন একটা ওরে কাঠের ওরে ভেসে চলিয়ে এলো, সেই কাঠটিকে ধরিয়েই আমার পারি হওয়া হলো। আজ শোনো গো সুন্দরী আমি তোমারে জানাই, আমি নদীর ঘাটে পেরালাম তোমারে মানাই। কিন্তু এবার বার দরজায় এলাম যখন নয়নেতে হেরি, আমি আসবো না গো বলেছিলাম, কেন ওরে টানাই আছে দড়ি। দড়ি টাঙানোর আগে কিন্তু তোমাকে প্রমাণ দিতে হবে তুমি সত্যিকারে যদি ভালোবাসা হয়ে থাকো। যাওয়ার আগে বলো কি ভাই আমায় দিয়েছিলে, তুমি বলো কথা আমায় খুলে। বলো কথা আমায় খুলে, ওরে ভালোবাসা হলে পারে, ভালোবাসা দেখো হলে পারে, আসল প্রমাণ করো না। আরে বৃষ্টি বল কাটাকাটি, তুমি প্রশ্ন দেবে আমি উত্তর করব। আমি যেটা বলছি সেটা উত্তরটা দাও। তোমার দরজাতে আমি আসা নাই, 11 দিন আসবো না বলেছিলাম। তুমি দড়িটা নিয়ে রেখলে কেন? তুমি বেরিয়েছো, তোমাকে দড়ি আমি দেখাবো। আমি দড়ি তো বলছে টাঙাই না, না। তুমি আমাকে কি দিয়ে গিয়েছিলে বলো? আবল তাবল করলে হবে? যেটা বলিয়া গেছিলাম সেই শালা ঘরে ঢুকে আছে, বলি আমি সবার কাছে। এই শালা ঘরে ঢুকে আছে, বলি আমি তোমার কাছে। ওরে এক শালা ঘরে ঢুকে রয়েছে, বলি জানাই গো সাক্ষাতে। এই, আবল তাবল না, এবার লাইনে চলে এসেছে। প্রমাণ না দিলে আমার দরজা খুলবো না, অন্য জনা তো হইতে পারে। এখন যা বাজারে চলছে তুই বুঝতে পারছেন না। তবে শোনো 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 কথা তোমারে জানাই, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়, আমি কি বলিব ভাবের কথা। একজনাই আছে সত্যি কথা বাবারে, নয় তো বলো মিছে। একটা শালা আছে, কোন শালা? সেজন আমার জগৎপতি শালগ্রাম শিলা নারায়ণ ঠাকুরের যেদিন বাবা মরে, ওগো ঠাকুরের যেদিন বাবা মরে, আমার হাতে ধরে বলে, ঠাকুর যেদিন বাবা মারে, আমার হাতে ধরে বলে, আমি কেমন করে
এই শালগ্রামে রাখো না বৃষ্টি ঝরা সত্যি যে বমি করেছে তাকেই বমি চাটালাম। তোমার ঘরে কে আছে বলে এক শালা ঢুকে আছে, কেমন শালা হয়েছে সেই চিকন কালা। সত্যি তো, দুজনাতেই একদিন আমরা মেলা দেখতে গেলাম, একটা শালগ্রাম শিলাযোগ্য সেইখানেতে পেলাম। এবার দুজনাতে স্নান করিয়ে ঘরে যখন যাই, খিচুড়ি দুজনাই বানাই, এক পাতে দুজনাতে খেয়েছিলাম আমরা দুটি জনে, এই পাড়ার কোনো লোক তাহা নাহি জানে। সেই কথা প্রকাশ করিয়ে বলিয়েছি রে হাই, তাহলে তোমার ভালোবাসায় এসেছি গো, শুনিয়ে দাও সবাই। তবে আমি আসবো না গো, 11 দিন বলিয়েছিলাম কাঁঠাল গাছে কেন জোরে টানা যাচ্ছে দড়ি। সত্যি করিয়ে বলো যোগ সুন্দরী। এই কথা যখন আমার কাছে কহিতে লাগিল, বলে হারিসকেল আমি এমন সময় আপনারা জানেন শুধু দল, কি বলিব ভাবের কথা জানেন মহাশয়। দরজাখানা খুলে আমি দেখিবারে পাই, সত্যি আমার এসেছে গো ঠাকুর মশাই। তবে শোনো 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 কথা তোমার কাছে গাই। আজ এসো তুমি আমার সঙ্গে, এসো তুমি দ্বারে, আমি দড়ি জানাই আছে গো দেখাইব তোমারে। তবে চলো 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 আমরা দুইজনাতে যাই, পাঁচিরের ধারে রেখেছি রজ্জুখানা হাই। কোথায় আছে দড়িখানা দেখাও নজর করি, আজ আমি দেখবো ঠাকুর শোনো কর্ণ ভরি। সত্যিকারের মা গো গো শুনে দাও গো কানে, একটা সাপকে দেখে দড়ি মনে করেছিলাম নয়নে, আমি সাপের লেদ ধরিয়ে পার হয়েছি হাই। সত্যিকারের কথা গো শুনিবেন সবাই। ওই ঠাকুর ওগো তুমি বলছো? তাহলে তো চিন্তা রানি শোনো আমার ঠাঁই, তোমায় কত ভালোবাসি বলো তো আমায়। কোথায় দড়ি কোথায় দড়ি কোথায় দড়িখানা কই? ওই তো দড়ি। সর্বনাশ, বলি ওরে বাপ রে বাপ রে যে কালসা, ওরে বাবরে বাবে যে কালসা, ওরে দড়ির মতো ঝুলে আছে, দড়ির মতো ঝুলে আছে, বলি তোমার জীবন চলে যেত নয় তো কথা মিছে। এ গো তাই তো কথা মিছে। ওই সাপে যদি আমাকে ফোঁস করে দিত আমি বাঁচতাম না। সবল দিলে পরে তোমার কথা। জীবনের মায়া করি না গো, ওরে জীবনের মায়া করি নাই গো, তোমায় কত ভালোবাসি আমি জীবনের মায়া শোনো শোনো, ওই গো। মায়া করতে হবে না, যে সর্বজ্ঞানে রজ্জু ভেবে তাকে ধরে পার হয়। এবার চলো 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 নদীর ঘাটে যাই। হায় গো চলো চলো নদীর ঘাটে যাই। ওরে কোথায় রেখেছো ভেলা করিও না হেলা ফেলা, কোথায় রেখেছো ভেলা করিও না হেলা ফেলা, দেখাবে নজরে তুমি তাই। হায় গো চলো চলো নদীর ঘাটে যাই। চলো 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 নদীর ঘাটে যাবো, হায় গো চলো চলো নদীর ঘাটে যাবো। যেখানেতে ভেলা আছে দেখাইব আজ তোমাকে, এখানেতে ভেলা আছে দেখাইব আজ তোমাকে। ওগো দেখো দেখো মাটি পড়ে আছে, হায় গো দেখো দেখো মাটি পড়ে আছে। ঠাকুর বলছে চিন্তা, এই দেখো ভেলা। ঠাকুর তুমি নজর করে দেখেছো, যারে তুমি ভাবো ভেলা সে তো ভেলা নয়। আহা, এ যে একটা পচা মরা তোমারে জানাই, আছে মরা ইবুর করা বিচার করো কেনে, একবার বদনখানা দেখো ঠাকুর তুমি গো যতনে। এই চিন্তা, আজ যে একটি মরাকে ধরে পার পেয়েছে, বলছি বদনখানা দেখো, যে মেয়েটার বদন দেখতেছে তোমার সঙ্গে আমার প্রেম দেখো, সেই মেয়েটি আমার বিবাহিত স্ত্রী নয়নতারা। আমি যখন প্রেম করতে ছুটে আসছি, নয়নতারা নিজের জীবনকে বিপন্ন করে নিজেকে মরিয়ে আমাকে ভেলা তৈরি করে দিয়েছে। চিন্তা,
আমি আর তোমার কাছে আসবো না, আমি আর আসবো না, আর ভালোবাসবো না। চিন্তা, ভালোবাসার কোনো দাম নাই। আজ আমি ভালোবেসে আমার নয়নতারাকে আমি প্রাণে তো হারালাম। আমি জ্ঞান করে ভাই আজ আমি পেলাম। শোনো, তোমাকে আসতে হবে না, আমি তোমাকে চাই না, আমি তোমাকে ত্যাগ করে দেবো। কেন জানো? এই নারী জাতি আজ আছে সুন্দরী, কাল থাকিবে কেনে? তুমি ভেবে দেখো ঠাকুর মশাই, বুঝে নাও না কেনে? নদী যখন যৌবন হারাই ফিরে পাই শ্রাবণে, নারীর যৌবন চলে গেলে আসে না কোনো দিনে। ঠিক বলে সুন্দরী তো শোনোই আমার ঠাই, তোমার ঘরে আর আমি ফিরে যাব নাই। তুমি এই চিন্তা ছেড়ে দিয়ে আজকে জানি বিশ্ব চিন্তার করবো আজকে আমি। তুমি জগৎ পিতার চিন্তা করো, শ্যাম চিন্তামণি। জীবনেতে কোনোদিন হরি বলি নাই, তুমি আমার সঙ্গে চলো বৃন্দাবনে যাই। চলো দুজনাতে যাবো আমরা মধুর বৃন্দাবনে, আমরা দুজনাতে মজবো আমরা মধুর হরি নামে। আমায় কথা দিলে যদি কোনোদিন পাও তুমি সেই মাধবী, তোমার যুগল মূর্তি সেদিন আমাকে দেখাবে। শোনোই আমার ঠাই, চিন্তা বলে ঠাকুর আজ থেকে আমি প্রেমের গুরু হলাম। তোমারে জানাই তুমি সেই মধুর বৃন্দাবনে যাও, যেখানে আছে গিরিধারী। যাও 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 তুমি আজ শোনো কর্ণ ভরি। আজ মঙ্গল ঠাকুরই আমার কাঁদতে কাঁদতে চলে, ওরে মুখে ভাই দিবানি হরি নাম বলে। অকস্মাতে দেখলো ওরে নয়নতে হাই, চিন্তা তার আগে আগে হেঁটে চলে যায়। চিন্তা, তুমি যে বলেছিলে আমি যাবো না, আগে আগে যাচ্ছ কেন বলো দেখি শুনি। বলি তুমি বললি আমি যাবো না, এখন কেন যাচ্ছ বলো তুমি? আমাকে দিয়েছে এদের স্বপ্ন ওরে জানি, মনে মনে ভাবিল আমার জানেন মহাজ্ঞানী। আমি তাই তো এলাম চলে আজ তোমারে জানাই। ঠাকুর বলে মধুর বৃন্দাবনে আজ যাওয়াই ওরে হয়। ওরে মেয়েটা তখনই আমার মুখ ফিরে তাকালো, আমার তখন ওরে ভাই জ্ঞান ফিরে এলো। এটাই আমার সেই চিন্তা নয়, দিনের একটা মেয়ে আগে আগে যাচ্ছে ওই জল নিয়ে, কলসিতে জল নিয়ে আগে আগে যাই। আমি চিন্তা ভেবে মনে ভেবেছিলাম হাই, আমি নারীর কাছে করজোরে আমি কইতে গেলাম, আমি অপরাধ করেছি মা তোমারে জানালাম। তোমার মাথার মাঝে আলপিনের দুটো কাঁটাই আছে, ওই বেলপুরির কাঁটা দুটো দাও আমায় হাতে। এবার আমাদের কবি গানে গো তিনজনা নাই, বেলকুড়ির কাঁটা বণিকের স্ত্রী যে হয়। আমার হাতের মধ্যে যখন বাবা অমনি দিয়ে দিল, বলে নয়ন আমার সর্বদাই গো চিন্তা ভাবিল। তোমার বেলপুরির কাঁটা নিয়ে আমি পালিয়ে যাবো না, একটু তোমাকে ফেরত দেবো। বেলপুরির কাঁটা নিয়ে মনে মনে ভাবে, আমি দেখতে পাবো না আমি বোধের মাধবে। আমার চোখ দুটো কাল হয়েছে, চিন্তা পড়ছে মনে। আমি চোখ দুটো কাঁটা দুটি বসাইব রাস্তার মাঝখানে। চোখ দিয়ে যখন ভাইয়ের চোখে ওরে কাঁটা মেরে দিল, ওরে বেলপুরির কাঁটা দুটি চোখে মেরে দিল। এবার তুলে নাও মা বেলকুড়ির কাঁটা দুটো। তোমার বেলকুড়ির কাঁটা নিয়ে চোখ ফুটো করেছি। আমার নাম মঙ্গল ঠাকুর, তোমার কথা মনে থাকবে। আজ থেকেই আমার নাম বিল্লমঙ্গল হইল, মাগো তোমার চরণেতে প্রণাম রহিল। এই বলিয়া কি করিল জানেন মহাশয়, আমার কান্তে কান্তে বিল্লমঙ্গল সেদিন গো হাই। মাগো আমি যা কিছু দেখতে পাচ্ছি না মা, আমি কোন দিকে যাব একটু বলে দাও। আমি গোবিন্দের নাম করতে করতে চলে যাব। হে মাধব নন্দ কিশোর, কোথায় তব ব্রজ কোথায় তব ব্রজ হে মাধব কোথায় পাব কোথায় পাব ভজ
চলে না চরণ করি হে শরণ দেখা দাও কোথায় এমন সময় একটা বালক এসে হাত ধরে দাঁড়িয়ে পড়িল। আমার যেতে যেতে বৃন্দাবনের পথেই ওরে ভালো নররূপী নারায়ণ সেই ভগবান বংশীধারী অমনি হাতের মধ্যে দিল হাত শোনো কর্ণ ভরি। কে আমার হাত ধরল? আমার হাত দুটি ধরে নিয়ে চলো তুমি, আমি যে চলিতে পারিলাম। আমার হাত দুটি ধরে নিয়ে চলো তুমি, আমি যে চলিতে পারি। কি বালক, আমার এতদিন চোখে রক্ত বেরিয়েছে কেউ মুছে দেয়নি, আজ আমার চোখের জল মুছে দিচ্ছে এই ছোট্ট বালক। হে ভগবান, এর মঙ্গল। একই কে বালক আমার চোখে হাত দিল? আমি তো সব দেখতে পাচ্ছি। ওই তো সেই তামালের গাছ, ওই তো সেই ব্রজগোপালের মন্দির। বালক, তুমি বালক নও। হে গোবিন্দ, তুমি আমাকে নিতে এসেছ। হে ঠাকুর, তোমার এরূপ দেখতে আসেনি, আমি এরূপ দেখবো না। কারণ রাধা হলো প্রাণে পাখি, কৃষ্ণ যে পিঞ্জর। রাধা হলো প্রাণ পাখি, কৃষ্ণ যে পিঞ্জরা। পাখি ছাড়া পিঞ্জর গবু না পায় সমাদর। পাখি ছাড়া পিঞ্জর না পায় সমাদর। একবার যুগল হয়ে একবার দাঁড়াও দেখি, যুগল হয়ে একবার দাঁড়াও দেখি। চিন্তা মনে হবে সুখী। যুগল হয়ে একবার দেখি। এবার চিন্তামণি গিয়ে আমার বামেতে দাঁড়ালো। যখন আমার বামেতে দাঁড়াইল ভালো, এই বলিয়া বামে কার আছে গাড়ি, সঙ্গে সঙ্গে বামে দাঁড়িয়ে যে যায়। যুগল মিলন হইল, মিলন হইল, যুগল মিলন হইল। ওরে দেখ দেখ সখী শ্যামের বামে রায় দাঁড়াইল। যুগল মিলন হইল, ও যুগল মিলন হইল। ওরে রাধা মদের হেম্বরণী কৃষ্ণ যে কালো। কৃষ্ণ যে